আসসালামু আলাইকুম। ইংরেজি উচ্চারণ ও রিডিং পড়া শিখুন সিরিজ 3 নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। একথা কে না জানে যে ইংরেজিতে সর্বমোট 5টি ভাওয়েলস রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এই ভাওয়েলসগুলো এক এক শব্দে এক এক সময় এক এক রকমভাবে উচ্চারিত হয়। যেমন খেয়াল করুন, THESE দিস, এখানে ই এর উচ্চারণ হচ্ছে ই। আবার খেয়াল করুন, দ্যাম, THEM দ্যাম, এখানে ই এর উচ্চারণ হচ্ছে এ এর মতো। তো এ ধরনের সাউন্ডস অফ ভাওয়েলস নিয়ে আজকের ভিডিওটিতে আমরা কিছু রুলস শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, ইউ আর ওয়াচিং এডুকেশন টিভি বাংলা অ্যান্ড আই এম দুর্জয় উইথ ইউ। শুরুতেই আসুন জেনে নেই এই যে ইংরেজি ভাওয়েলস রয়েছে এগুলো কিভাবে উচ্চারিত হয়, কয় রকমভাবে উচ্চারিত হয়। ইয়েস, 2 রকমভাবে উচ্চারিত হয়, লং সাউন্ডস বা অ্যালফাবেট নেম, শর্ট সাউন্ডস। লং সাউন্ডস কি? ইংরেজি 26টি বর্ণ আমরা যেভাবে উচ্চারণ করে থাকি সেভাবে উচ্চারিত হয় লং সাউন্ডসগুলো, যেমন এই, ই, আই, ও, ইউ। তারপর আসুন এই ভাওয়েলসগুলো শর্ট সাউন্ডসগুলো জেনে নেই। শর্ট সাউন্ডস কি? যেমন এই এর শর্ট সাউন্ড হচ্ছে ও বা এ, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ও এর শর্ট সাউন্ড হচ্ছে ও, ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ। তো ভাওয়েলসগুলো দুভাবে উচ্চারিত হয় সেটা জানার পর স্বভাবতই এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কখন কোনটা ব্যবহার হবে। ইয়েস, এক্ষেত্রে 2টি নিয়ম রয়েছে। প্রথম নিয়মটি হলো, যদি কোনো শব্দে 2টি ভাওয়েল থাকে অথবা বড় একটি শব্দের একটি সিলেবলের ভিতরে যদি 2টি ভাওয়েল থাকে, সেক্ষেত্রে প্রথম ভাওয়েলটির লং সাউন্ডস হবে এবং দ্বিতীয়টি সাইলেন্ট থাকবে। যেমন খেয়াল করুন, MATE মেইড, এর উচ্চারণ হচ্ছে এই, কিন্তু ই এর উচ্চারণ হচ্ছে না। এই শব্দটাকে আমরা কিন্তু বলছি না মেইডি, অর্থাৎ দ্বিতীয় ভাওয়েলটি অনুচ্চারিত থাকছে এবং প্রথম ভাওয়েলটি অ্যালফাবেট নেম আকারে উচ্চারিত হচ্ছে মেইড। এখানে আপনাদের আরেকটি জিনিস বলে রাখি, কোনো শব্দে বা সিলেবলের ভিতরে এই যে আমরা 2টি ভাওয়েলের কথা বলছি, সেই 2টি ভাওয়েল কিন্তু পাশাপাশিও থাকতে পারে, আবার কনসোনেন্টের আগে পরেও থাকতে পারে। যেমন খেয়াল করুন, THESE দিস, 2টি ভাওয়েল রয়েছে কনসোনেন্টের আগে এবং পরে। আবার দেখুন NEAT নিড, এখানে ই এবং এই ভাওয়েল দুটি পাশাপাশি রয়েছে। তো যেটাই হোক, 2টি ভাওয়েল যখন থাকবে তখন প্রথমটা লং সাউন্ড বা অ্যালফাবেট সাউন্ড হবে এবং দ্বিতীয়টার উচ্চারণ হবে না। দ্বিতীয় যে নিয়মটি আছে সেটি হচ্ছে, একটি ভাওয়েল বিশিষ্ট ওয়ার্ড বা সিলেবলের উচ্চারণ এ শর্ট সাউন্ড হবে। যেমন MAT ম্যাট, THEM দ্যাম। কি এখনো আপনাদের কাছে ব্যাপারটি কনফিউজিং মনে হচ্ছে? আসুন আমরা এই, ই, আই, ও এবং ইউর প্রত্যেকটির লং সাউন্ড এবং শর্ট সাউন্ডস এর ভেতরের পার্থক্য কখন কিভাবে হয় সেটারও কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। খেয়াল করুন, MATE মেইড, এখানে এই এর উচ্চারণ হচ্ছে এই, কিন্তু MAT ম্যাট, এখানে এর উচ্চারণ হচ্ছে এ। একইভাবে হেইড, হ্যাড। এখন ইয়ের লং সাউন্ডসগুলো খেয়াল করুন, THESE দিস, NEAT নিড। এখন ই এর শর্ট সাউন্ডসগুলো খেয়াল করুন, THEM দ্যাম, NET নেট। আবার আই বর্ণটির লং এবং শর্ট সাউন্ডস কিভাবে উচ্চারিত হচ্ছে দেখুন, BITE বাইট, এখানে দেখুন ই উচ্চারিত হচ্ছে না এবং আই এর উচ্চারণ হচ্ছে আই এর মতো। অন্যদিকে BIT বিট, এখানে 2টি ভাওয়েল নাই তাই উচ্চারণটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন ও এর
লং সাউন্ড হচ্ছে ওয়াও এবং শর্ট সাউন্ড হচ্ছে অ। যেমন খেয়াল করুন গড, GOAT গড, এখানে দুটি বাউল রয়েছে তাই উচ্চারণ হচ্ছে গড। GOT গড, এখানে একটি বাউল রয়েছে তাই উচ্চারণ হচ্ছে গড। একইভাবে নট, নট। আবার ইউ এর লং সাউন্ড হচ্ছে ইউ, শর্ট সাউন্ড হচ্ছে আ। যেমন খেয়াল করুন CUTE উচ্চারণ হচ্ছে কিউট। আবার CUT কাট। একইভাবে HUGE হিউজ, HUT হাট। আপনি যদি ছোট্ট এই রুলস দুটি মাথায় রেখে ইংলিশ রিডিং প্র্যাকটিস করতে থাকেন তাহলে এখন থেকে আপনার ইংলিশ প্রনাউন্সিয়েশন লার্নিংটা আরও বেশি আনন্দঘন হয়ে উঠবে। তবে একটি বিষয় আপনাদের বলে রাখি, এই যে নিয়মটি আমরা বললাম এর বাইরেও দু একটি এক্সেপশন অবশ্যই থাকতে পারে। যেমন খেয়াল করুন CUTE কিউট, CUT কাট, কিন্তু PUT পুট হলো কেন? ইউও হলো না, আবার আও হলো না, উ উচ্চারণ হচ্ছে। CUT কাট, HUT হাট, BUT বাট, কিন্তু PUT পুট হলো কেন? ইয়েস, ইংরেজি উচ্চারণে এরকম কিছু এক্সেপশন আছে, তবে বেশিরভাগ শব্দে যেখানে ভাওয়েলস সাউন্ড রয়েছে সেখানে এ দুটি নিয়ম ফলো করেই হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। আর এ ধরনের ভিডিও পরবর্তীতে আরও চান কিনা সেটা জানাতেও ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন এডুকেশন টিভি বাংলা ইউটিউব চ্যানেলে। আপনি যদি মনে করে থাকেন ভিডিওটি আপনার বন্ধুদেরও উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিতে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।